গুড মর্নিং ফ্রম আনিনি অরুণাচল প্রদেশ। তো আগের এপিসোডে তোমরা দেখতেই পেলে পুরো আমরা আনিনিটা ঘুরে দেখেছি। তো আজকে আমাদের এখান থেকে এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। আমাদের হাতে এখনও রয়েছে প্রায় 1800 কিলোমিটারেরও বেশি কিলোমিটার, তো যেটা আমাদের কভার করতে হবে। সো সেটা আমরা দেখছি কতটা ম্যাক্সিমাম যতটা যেতে পারি পার ডে। তো আজকে আমাদের টার্গেট রয়েছে রোয়িং থেকে যদি একটু এগিয়ে যেতে পারি তাহলে অবশ্যই এগিয়ে যাব। বাকি কথা আমি তোমাদের মোটো ব্লগিং সেট আপে হচ্ছে, আর রাস্তার ডিটেলস, ইনফরমেশন, ক্যাম্প সাইটের ডিটেলস সব কিছু আমি আমার আগের এপিসোডে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তোমরা আগে চাইলে আগের ভিডিওটা চেক করতে পারো, ওখান থেকে সব ইনফরমেশন পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে যাত্রা আমাদের চিগু ক্যাম্প থেকে রোয়িংয়ের উদ্দেশ্যে। একদম কথা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। হর হর মহাদেব। আমরা আমাদের যাত্রা শুরু করলাম আজকে রোয়িংয়ের উদ্দেশ্যে। এই হচ্ছে আমার বাঁদিকে চিগু ক্যাম্প থেকে বেরিয়ে এখন আমরা যাব। প্রথম ডেস্টিনেশন আমাদের হচ্ছে আনিনি হয়ে তারপর আস্তে আস্তে সামনের দিকে এগোবো। এখন ঘড়িতে বাজে 6:21 আর তোমরা দেখছো দ্য বং ট্রাভেলগ্রাম। আমি শিশির, সঙ্গে ডমরু। একবার দেখে নাও চিগু ক্যাম্পের ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যদি আসতে চাও আসতে পারো। খুব সুন্দর লোকেশন ওয়াইজ জাস্ট অসাধারণ। এখান থেকে সোজা চলে যাচ্ছে হচ্ছে ব্রুনি, আর আমরা চলে যাবো হচ্ছে ডান দিকটাই হচ্ছে আনিনি থেকে চিগু ক্যাম্প প্রায় 50 কিলোমিটার মতো তো হবেই। কালকে রাত্রিরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, ওই জন্য রাস্তা এখনও ভেজা আছে। কিন্তু বৃষ্টিতে হলে একটাই প্রবলেম, সেটা হচ্ছে ওই অফরোডিংটা, ওইটা খুবই ডেঞ্জারাস জায়গা। আজকেও আমাদের যদি রোয়িং পর্যন্ত পৌঁছাতে পারি প্রায় 350 কিলোমিটার কভার করতে হবে, যেটা করতে হয়তো আমাদের বিকাল হয়ে যেতে পারে। কারণ আজকে বেশি কোথাও দাঁড়াবো না, কারণ ওই জায়গাটা আমাদের যে বাঘের যে জায়গাটা, সেখানটা আমাদের মোটামুটি 3টের আগে পেরোতে হবে ওই জায়গাটা। তো সেজন্য আর মাঝখানে কোথাও দাঁড়াবো না, আরেকবার আনিনিতে দাঁড়াবো শুধু ফুয়েল আপটা করার জন্য। ফুয়েলটা করিয়ে নাও, আমার জেরিকানে রয়েছে কিন্তু ওটার এখন আর খুলতে চাইছি না। আমরা এখন রয়েছি আনিনি টাউনে। এই যে পুরোটা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই হচ্ছে তোমার আনিনি। এখানেও তোমরা প্রচুর হোমস্টে, প্রচুর হোটেল পেয়ে যাবে থাকার জন্য। এটা একদম পুরো প্রপার টাউন, এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। এখন আমরা যেটা কাজ সেটা হচ্ছে ফুয়েল আপটা করিয়ে নিই। এখানে 8 লিটার রয়েছে, কিন্তু ওটা আমি আবার এখন বার করতে পারছি না। পেট্রোল থেকে কালকে ভরাবো ভুলে গেছি। তো এখন এখানে পেট্রোল পাম্প যখন আছে তাহলে এখান থেকেই ভরিয়ে নিই। আর এই কালকে এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। অনেকটা বড় টাউন দেখো, পুরো অনেকগুলো হোমস্টে, অনেকগুলো হোটেল রয়েছে। এদিকটায় এখানটা একটা হোমস্টে রয়েছে। এখানে রয়েছে পেট্রোল পাম্প। এইখানে তোমরা এটিএমও পেয়ে যাবে। দেখো এসবিআই এটিএম 200 মিটার সামনে গেলেই মনে হচ্ছে এসবিআই এটিএম রয়েছে। এসবিআই সব জায়গাতেই রয়েছে। তো আমি ফুয়েল আপটা করিয়ে নিই। এখানে ফুয়েলের লিটার হচ্ছে তোমার 82 টাকা লিটার। ভাবা যায়, হে হরি। আমাদের ফুয়েল আপ কমপ্লিট। এবার আমরা বেরিয়ে পড়েছি। এখনও আমাদের কভার করতে হবে 222 কিলোমিটার, যেটা করতে দেখাচ্ছে প্রায় 6 ঘন্টা 17 মিনিট লাগবে। এই রাস্তাগুলো খুবই ভালো এখানটায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই হুনলির আগেটায় যে রাস্তাটা, ওই রাস্তাটা খাতারনাক। প্রায় 20 কিলোমিটার রাস্তা আমাদের অফরোডিং করতে হবে, যেটা মানে বিভৎসই খারাপ। এই জায়গাটার নাম হচ্ছে ইতালিন। আমরা প্রায় 76 কিলোমিটার পর্যন্ত রাইড করে ফেলেছি। তো এখানে একটা খাওয়ার দোকান খুঁজতে হবে। এখানে নেই খাওয়ার দাওয়া তেমন কিছু, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। এবার এখান থেকে আরও 8-10 কিলোমিটার গেলে একটা জায়গা পড়বে, বললো ওখানে রেস্টুরেন্ট খাওয়ার দোকান পেয়ে যাব। এই জায়গাটায় এইটাই হচ্ছে একটা প্রবলেম, তুমি খাওয়া দাওয়া কিন্তু একদমই পাবে না। রাস্তাঘাটে তেমন কোনো খাবার দাবারের কোনো ইয়েই নেই, দোকানে নেই। যা আছে ড্রাই সব খাবার দাবার, বিস্কিট, ম্যাগি ফ্যাগি প্যাকেটে পাবে, তাও রান্না করে এরকম নেই। অ্যাঙ্গোলিন হচ্ছে এই জায়গাটার নাম, দিবাং ভ্যালি ডিস্ট্রিক্ট, অ্যাঙ্গোলিন আনিনি। ব্রেকফাস্ট করে নিলাম, এখানে শুধু ম্যাগি খেলাম, আর তেমন কিছুই খাইনি, ম্যাগি আর একটু জল। এখনও বেরোচ্ছি, এখনও প্রায় 164 কিলোমিটার আমাদের বাকি রোয়িং পৌঁছানোর জন্য। আর এখন ঘড়িতে বাজে প্রায় 9টা। অলরেডি আমরা প্রায় 90 কিলোমিটার মতো কভার করে ফেলেছি 3 ঘন্টাতে। বাকি ওই 20 কিলোমিটার কভার করতেই 3 ঘন্টা লেগে যাবে। দেখো এই রাস্তাগুলো এখন কতটা করে নামতে হচ্ছে নিচে। ওপরে এই ব্রিজটার এখনও কাজ চলছে, আর নিচে এরা এখন ওই ছোট্ট ব্রিজটা রয়েছে। বাপরে, এটা কতটা নামতে হচ্ছে। ওরে বাবা,
চার চাকা লরি সব এখন এইটা দিয়েই যায়। ওটা হয়ে গেলে এখন আর চাপ নাই বাবা। আমরা আর একটা মাইল ফলক পেলাম। এখানে রোয়িং দেখাচ্ছে 108 কিলোমিটার, আর হচ্ছে শান্তিপুর 127। শান্তিপুরটা কোন দিকে ঠিক জানা নেই। আমাদের অফ রোডিংয়ের আমরা খুব কাছেই চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ওই দুর্ধর্ষ ওই রাস্তা। শুধু ওই দুর্ধর্ষ রাস্তা নয়, তার সাথে সাথে ওই টাইগার জোনটাও স্টার্ট হবে। চলো, আমাদের যাত্রা শুরু হয়ে গেল অফ রোডিংয়ের। এই হচ্ছে রাস্তার কন্ডিশন। বাপরে, ওই একটা ছোট্ট ওয়াটার ক্রসিং রয়েছে, আর অনেকটা উত্তরাই রয়েছে। বাপরে, রাস্তা, এই রাস্তা মনে রাখার মতো রাস্তা, পুরো যাতা অবস্থা। এর আগের দিন এটা টপকা দিকে অবস্থা খারাপ হয়ে গেছিল, আজকেও সেম অবস্থা। এখানে একটা ওয়াটার ক্রসিং রয়েছে। সামনে ভাইরা লড়ে আসছে, দাঁড়িয়ে যাও ভাই, রুকে গেয়া, থ্যাংক ইউ। এবারে শুরু হলো এই কাদাটা, পুরো কাদায় কাদা হয়ে যাবে এবার। বাইকের এমনিতেও যা অবস্থা হয়ে গেছে, ও 2 সপ্তাহ ধরে ধুলে ওটা কিছুতেই যাবে না। এই দেখো, রাস্তা সমানের কাজ চলছে এখন, ওই জন্য একটু রাস্তার কন্ডিশন এর আগের দিনের থেকে ভালো রয়েছে। মাটি ফেলে রাস্তাটাকে সমান করছে অনেকটা। কিছু কিছু জায়গায় প্রবলেম হচ্ছে, কিন্তু যতটা কাজ হয়েছে মোটামুটি ঠিকই আছে রাস্তা। শুকিয়ে গেলে রাস্তা অসুবিধা নেই, কিন্তু এই যে বৃষ্টিটাই যখন হচ্ছে না, তখন এই রাস্তাটাই ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, পুরো কাদা জমে যাচ্ছে। আর এই বড় বড় লরিগুলো গিয়ে অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে রাস্তার। বাপরে, এই রাস্তাটার অবস্থা দেখো। বাবা, আমরা যুদ্ধ জয় করছি রীতিমতো। এইটা দেখো, পুরো কাদাই কাদা। বাপরে বাপ, ओ भाई साहब, ऑफ रोडिंग से डर नहीं लगता साहब, ये कीचड़ से लगता है। শুরু হলো আরেকটা, এইটা অনেক লম্বা যাবে। ওরে বাপরে, ভাই ভাই ভাই, এই প্যাচটা অনেকটা লম্বা। আসার সময় এটা দেখেছিলাম, অনেকটাই আছে লম্বা। এটা চলে এসছে, চলে এসছে, আরেকটা চলে এসছে। ভাই ভাই ভাই, পুরো কাদা আর কাদা চারিদিকে। কি অবস্থা রাস্তাগুলোর, বাপরে। চাচাগুলো কেমন আসছে, হেলতে দুলতে হেলতে দুলতে আসছে। ভাই সাব, কাদায় কাদা, শুধু কাদাই কাদা। বাপরে, যা এনার্জি ছিল সব এখানে শেষ।
বাড়ি কী করে ফিরবো ঠাকুর জানে। এখন আমরা দাঁড়িয়ে আছি হুনলিতে। এখান থেকে আরও 90 কিলোমিটার হচ্ছে তোমার রোয়িং। এবার হচ্ছে আমাদের ওই জায়গাটা শুরু হচ্ছে, যেটা হচ্ছে পুরোটাই টাইগার জোন। তো দেখা যাক, ঠাকুর ভরসা। হর হর মহাদেব। দেখো রাস্তার কন্ডিশন, যা তা অবস্থা, পুরো পুরো জঙ্গল চারিদিক। তোমাদের আসার সময় দেখিয়েছি এই রাস্তাগুলো, একটু ভয়ানক ব্যাপারই আছে বটে। এখান থেকে মায়োদিয়া পাস এখনও প্রায় 18 কিলোমিটার মতো হবে। এখানে এতটাই ঘন জঙ্গল, এখন বাজে 11:37, যেন মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, এতটাই ঘন এই জঙ্গলগুলো। আমাদের এখনও 72 কিলোমিটার বাকি এই রাস্তাটা কভার করার জন্য, যেটা প্রায় করতে এখনও 2 ঘন্টা সময় লাগবে। এই রাস্তাগুলোতে প্রচুর স্নোফলস হয় এখানটায়, মায়োদিয়া পাসের এখানে। এই জন্য এই রাস্তাগুলো এরকম করা আছে, খুব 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 মতো টাইলস মতো বসানো আছে রাস্তাগুলোতে। ব্ল্যাক আইস জমে থাকে, আমি এর আগে 2-3টে ভিডিও দেখেছিলাম, পুরো ব্ল্যাক আইস জমে আছে এগুলোতে। আমরা এখন মায়োদিয়ার পাসের কাছেই আছি। মায়োদিয়া পাস এখান থেকে আর 3 কিলোমিটার। আমরা অলরেডি মায়োদিয়া পাস পৌঁছে গেছি। এখানে দাঁড়াচ্ছি না, বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এখান থেকে হচ্ছে তোমার এখনও 1 ঘন্টা 38 মিনিট লাগবে, প্রায় 58 কিলোমিটার। পুরো চারিদিকটা পুরো কুয়াশায় ঢেকে আছে, পুরো ফগি ফগি হয়ে আছে চারিদিকটা। এই গাড়িটার পেছন পেছন আমরা অনেকক্ষণ ধরে আসছি। একা একা আসতে মানে সত্যি ইয়ে লাগছে, যা তা অবস্থা। আমি তোমাদের কতটা ব্যাপারটা ফিল করতে পারছো তোমরা আমি জানি না, কিন্তু এইখানে ব্যাপারটা একটু অন্যরকমই ফিল হচ্ছে আমাদের। তো ওই জন্য আমরা এই গাড়িটার পেছন পেছন আসছি অনেকক্ষণ ধরে। তো এর সাথে এই গাড়িটার পেছন পেছন আসাতে একটু কনফিডেন্স পাওয়া যাচ্ছে। তার থেকেও বড় কথা, কালকে আমরা ওইখানে পুরো ইনসিডেন্টটা শুনলাম কিভাবে কি হলো। তারপর হচ্ছে ওই ফটোটা দেখলাম, ওই বডিটা, বাপরে বিভৎস, চোখ ছাড়া আর কিচ্ছু রাখেনি। যাই হোক, আমাদের আর একটুখানি বাকি, আর একটু পেরিয়ে যেতে পারলেই আর কি। এখনও আমাদের 33 কিলোমিটার যেতে হবে। ফাইনালি আমরা তিওয়ারিগাঁও পৌঁছে গেছি। আমরা এর যাওয়ার দিন এখান থেকেই সেই আন্ডারটেকিংটা বানিয়েছিলাম। তোমরা চাইলে এখান থেকেও বানাতে পারো, আদারওয়াইজ নিচে যেখানে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির যে বোর্ডটা আছে ওখান থেকেও বানানো যায়। তোমরা ওখানেও বানাতে পারো বা এখানেও বানাতে পারো। তাও যদি ভুলে যাও, আগেও একটা চেকপোস্ট আছে, সেখান থেকেও বানাতে পারো। এই আন্ডারটেকিংটার জন্য 100 টাকা নেয়, কিন্তু যদি আসতে চাও সেটা সম্পূর্ণই নিজের রিস্কে। ওই আন্ডারটেকিংটা ওই জন্যই করানো, ওরা কোনোভাবেই রেসপন্সিবল নয় তোমার যদি কিছু হয়ে যায়। আমাদের আর একটুখানি জঙ্গলের রাস্তাটা, চেকপোস্টটা পেরিয়ে গেছি, আর কিছুটা রাস্তা রয়েছে জঙ্গলের। এরপর আমরা রোয়িংয়ে এন্টার করে যাব। তো এখনও টাইম ঠিকঠাকই আছে, 12:50। আমি হয়তো ম্যাক্সিমাম 1:30 কি আমি 2টোই ধরলাম, 2টোর মধ্যে রোয়িং চলে যাব। রোয়িংয়ে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ওখান থেকে আবার বেরিয়ে যাবো আজকে। তো আজকে ম্যাক্সিমাম ট্রাই করবো আরও 250-300 কিলোমিটার ট্রেনে দেওয়ার। তাহলে আমার কালকের জন্য আরও অনেকটা রাস্তা কমে যাবে। কারণ আমি চাইছি মোটামুটি 2 দিনের মধ্যে, আজকের দিনটা বাদ দিয়ে, তারপর 2 দিনের মধ্যে বাড়ি পৌঁছাতে। এবার 2 দিনের জন্য আজকে যদি 250-300 কিলোমিটার ট্রেনে দিই, তাহলে প্রায় 1500 মতো থাকবে, হয়তো ওই 1400-1500 মতো কিলোমিটার মতো থাকবে। তো সেটা আশা করছি আমরা 2 দিনে আরামসে করে দিতে পারবো।
একদিনেও আমরা যেমন স্পিতি থেকে যেমন ফিরেছিলাম একদিনে 1340 কিলোমিটার চালিয়ে, সেটা এখান থেকেও করা যেতে পারে, কিন্তু এটা খুবই রিস্ক হয়ে যাবে, কারণ রাস্তাটা একদমই ভালো নয়। আমি স্পিতি থেকে আসার সময় মানে আগ্রা থেকে আসার সময় আমি 3টে এক্সপ্রেসওয়ে পেয়েছিলাম, যেটা প্রায় আমার 50%-এরও বেশি রাস্তা কভার করে দিয়েছে অল্প কিছুক্ষণের মধ্যেই। তো সেক্ষেত্রে এইখানে আমি ওই এক্সপ্রেসওয়ে বা হাইওয়ে কিছুই পাবো না। ওই সারাদিন ট্রাফিকের মধ্যে গাড়ি চালিয়ে তারপর সারা রাত গাড়ি চালিয়ে ইয়ে করা অনেকটাই বেশি স্ট্রেস হয়ে যাবে। তো সেই জন্যই 2টো দিন আছে, 2টো দিনই রিল্যাক্সে যাব। কালকে ম্যাক্সিমাম ট্রাই করব 700 থেকে 800 টেনে দেবো, তারপরের দিন আবার যেটা থাকবে সেটা। এই একটাই কারণ, এই টাইগার ইনসিডেন্টটার জন্যই এই কয়েক মাস ধরে কোনো রকম কোনো ট্যুরিস্ট এখানে নেই, কোনো বাইকার্সও নেই। আমরা এই পুরো রাস্তা গেলাম এলাম, একজন কাউকে দেখতে পাইনি যে বাইক নিয়ে যাচ্ছে, শুধু লোকাল ছাড়া কোনো বাইকার্স এদিকে আসেনি, বা কোনো ট্রাভেলার্সও এখন নেই। হোটেল ম্যাক্সিমামই ফাঁকা পড়ে আছে। তো সেক্ষেত্রে তোমরা জানাশোনা মানে খোঁজ খবর নিয়ে আসতে পারো যদি ইন্টারেস্টেড হও, বা যদি ইনফরমেশান লাগে এখন কীরকম কী আছে আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো, তোমরা ডিরেক্ট ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে, মানে একদম লোকালদের সাথে কন্ট্যাক্ট করে নিলে ওনারাই তোমাকে গাইড করে দেবে। ফাইনালি আমরা সেফ জোনে চলে এসেছি ভাই সাব। এটা সারা জীবন মনে থাকবে এই এক্সপিরিয়েন্সটা। হয়তো বাঘ দেখতে পেলাম কি পেলাম না, আদৌ আমার ধরবে কি ধরবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই সিচুয়েশানে ওই ভয়টা মনের ভেতর যেভাবে মানে ইয়ে হচ্ছিল, সেটা জাস্ট বলার মতো নয়। সেটা তোমরা কতটা বুঝতে পেরেছো বা আমি কতটা বোঝাতে পেরেছি সেটা আমি অ্যাটলিস্ট সেটা জানি না, কিন্তু বাট আমরা কি ফিল করেছি সেটা বলে বা কোনোভাবেই বোঝানো পসিবল নয়। ফার্স্ট টাইম কোনো ট্রিপে গিয়ে শুধু অফরোডিং অ্যাডভেঞ্চার এইসবের বাইরেও কিছু একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ভয়। একটু বলার নেই। যাই হোক, ফাইনালি আমরা সেফলি চলে এসেছি। এখন এখান থেকে আমরা যাব রোয়িং, আর এখান থেকে 9 কিলোমিটার মতো। রোয়িংয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে আজকে ম্যাক্সিমাম কতটা যেতে পারি দেখি, কারণ এখানে 2টো রাস্তা দেখাচ্ছে, একটা গুয়াহাটি হয়ে একটা পাসিঘাট হয়ে। তো আমি এটা লোকাল কাউকে রোয়িং থেকে জিজ্ঞেস করে নিই যে কোন রাস্তাটা বেটার হবে, তারপর ওই রাস্তাটাই ধরছি। আমার মনে হয় পাসিঘাটটা বেটার হবে, কারণ ওখানে কিলোমিটার বেশি দেখাচ্ছে কিন্তু সময়টা একই দেখাচ্ছে গুয়াহাটি দিক থেকে। গুয়াহাটিতে কিলোমিটার কম কিন্তু টাইম অ্যাপ্রক্স পাসিঘাট হয়ে সেমই, তার মানে রাস্তাটা অতটা ভালো নয়। অসাধারণ কিছু এক্সপিরিয়েন্স নিয়ে আমরা বাড়ি ফিরছি, অসাধারণ কিছু মুহূর্ত নিয়ে আমরা বাড়ি ফিরছি। সারা জীবন মনে থাকবে। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে, ভালো লাগছে এপিসোডগুলো। যদি আমাদের এর আগের এপিসোডগুলো তোমরা দেখে না থাকো, তাহলে আমি এখানে ওপরে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা গিয়ে দেখে আসো। দেখে এলে তবেই তুমি এই ভিডিওটার সাথে আগের ভিডিওগুলো রিলেট করতে পারবে। তো যাও দেখে আসো, ততক্ষণ পর্যন্ত আমরা রোয়িং পৌঁছাই, খাওয়া দাওয়া করি, বাকি কথা পরে হচ্ছে খাওয়া দাওয়ার পর। চলো, আমাদের খাওয়া দাওয়া, বাইকের ফুয়েল আপ সব কিছু হয়ে গেল। এখন আমরা রোয়িং থেকে বেরোচ্ছি। আপাতত টার্গেট রেখেছি ডিব্রুগড় এখান থেকে 163 কিলোমিটার, আর এখন বাজে হচ্ছে তোমার 2:39। বিভৎস রোদ, মানে আমরা কোথায় ঠান্ডার মধ্যে থেকে এখানে চলে এলাম, মানে গায়ে রাখা যাচ্ছে না এরকম অবস্থা। হঠাৎ করে এত টেম্পারেচারে চলে এসে অস্বস্তি লাগছে। তিনসুকিয়া এখান থেকে 90 কিলোমিটার, ডিব্রুগড় 138, ইটানগর 358, আর গুয়াহাটি 600। ইটানগর বা গুয়াহাটি কোনোটাই আমরা যাচ্ছি না, আমরা এখন তিনসুকিয়া, তারপর ওখান থেকে হয়ে ডিব্রুগড় থেকে যদি ডিব্রুগড়ে না থাকি তাহলে নর্থ লখিমপুরকে বাইপাস করে আমরা এগিয়ে যাবো সামনের দিকে। আমরা এখন যে ব্রিজটার ওপর দিয়ে রাইড করে যাচ্ছি, এটা হচ্ছে ডক্টর ভূপেন হাজারিকা সেতু। এটা হচ্ছে আসামে, অনেক লম্বা এই সেতুটা, অনেক লম্বা। ডিব্রুগড় এখান থেকে আরও 37 কিলোমিটার, জোরহাট 168। তো আমাদের আজকে ইচ্ছে আছে ডিব্রুগড়েই থেকে যাওয়ার, আর অলরেডি তোমার প্রায় 4:30 বেজে গেছে, সন্ধ্যাও নেমে আসছে এদিকে আস্তে আস্তে। আমরা এখন রয়েছি ডিব্রুগড় এয়ারপোর্টের কাছে। এখান থেকে ডিব্রুগড়
আমরা যে জায়গায় যাবো সেটা এখনও 10 কিলোমিটার। তারপর জোরহাট 143। এই হাইওয়েটা অসাধারণ, আমরা খুব একদম পুরো ডবল লেন হাইওয়ে ধরে আসছি তখন থেকে, দারুণ। ওয়েদারটাও হালকা হালকা সন্ধে হয়ে আসছে, এখন প্রায় 4:53 বাজে। তো আমরা অবশ্যই আবার আমাদের প্ল্যানটা চেঞ্জ করলাম যে আমরা আজকে এগিয়ে যাব। তোমার এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে এখন লখিমপুর পর্যন্ত, নর্থ লখিমপুর পর্যন্ত যাওয়া। আর নর্থ লখিমপুর এখান থেকে প্রায় আরও 140-45 কিলোমিটার। তো আমরা এখন এখান থেকে বুগিবিলের দিকটায় যাচ্ছি, বুগিবিল ব্রিজ হয়ে ওখান থেকে তারপর নর্থ লখিমপুরের দিকে চলে যাব। তাহলে আমাদের আরও 1-150 কিলোমিটার কমে যাবে, যেটা পৌঁছাতে হয়তো 9টা বেজে যাবে আজকে। এখানে আমি থেকেই যেতাম, কিন্তু এখানে থাকলে এখনও বিকাল, এই সবে তোমার 5:30 বাজে। যদি ওখানে থেকে যেতাম তাহলে 5টায় ঢুকে গেছিলাম ওখানে। তাহলে ওই জন্য আর ওখানে দাঁড়িয়ে টাইমটা নষ্ট করছি না। আরও 3 ঘন্টা যদি এগিয়ে যায় তাহলে আমাদের নেক্সট যে কিলোমিটারটা আছে, আরও কিলোমিটার বাকি থাকবে, সেটার জন্য অনেক বেশি হেল্প হবে। কারণ লাস্টের দিকে বাইক চালাতে একদমই ইচ্ছে করে না, শরীর একদমই ছেড়ে দেয়, মানে একদম তুমি তখন ওই 10 কিলোমিটারটাই 100 কিলোমিটারের সমান মনে হয়। আমরা এখন রাইড করছি আসামের ফেমাস বগিবিল ব্রিজের ওপরে, যেটা তোমার ব্রহ্মপুত্র নদীর ওপর দিয়ে বয়ে চলেছে। অনেক লম্বা এই ব্রিজ। জাস্ট এই নাইট ভিউটা দেখো বগিবিলের, ওই জাস্ট অসাধারণ লাগছে। এই বুগিবিল ব্রিজ প্রায় 4.9 কিলোমিটার লম্বা, পুরো ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে প্রায় 5 কিলোমিটার লম্বা এই ব্রিজ। ভাবা যায়, জাস্ট অসাধারণ লাগছিল ওইখান দিয়ে গাড়িটা চালাতে। গুড মর্নিং ফ্রম ধামাজি, আসাম। কালকে আমরা আনিনি থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে প্রায় 450 কিলোমিটার মতো রাইড করে আমরা আসামের এই ধামাজি বলে এই হোটেলটায় আমরা স্টে করেছি কালকে। তো এখনও আমাদের বাকি বাড়ি পৌঁছানোর জন্য প্রায় 1320 কিলোমিটার। তো আশা করছি আমাদের পুরো এপিসোড এখনও পর্যন্ত তোমরা যদি দেখে এসছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট আর আমাদের অরুণাচল ট্রিপের লাস্ট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত স্টে সেফ অ্যান্ড বি এ রেসপন্সিবল রাইডার।